ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সুন্দর একটা সকালে তোমাদের সবাইকে জানাই ওয়েলকাম। আর আমি দেখতে পাচ্ছি হাতে ব্রাশ নিয়ে রয়েছে, আর এখন বাজে হচ্ছে 7টা, উঠেছি হচ্ছে 6টায়। আর আজকে হচ্ছে বাড়ি যাব আমরা, তো অনেক দিন পর বাড়ি যাচ্ছি, বেশ ভালো লাগছে। তো চলো আজকের জার্নিটা পুরো শেয়ার করব, যে আমরা কোথা থেকে কিভাবে যাচ্ছি আর জার্নিটা আমাদের কেমন ছিল। তো এখন সকালবেলা চলে এসেছি বাইরে, আর বাইরের পরিবেশটা খুব সুন্দর লাগছে। আর বাকিরা রুমে রান্না করছে, তো অর্ধেক রান্না হয়ে গেছে, কিছুটা হয়ে গেছে, তো কিছুটা বাকি রয়েছে, সব বাকিরা করছে। আর আমি এখন চলে এসেছি ব্রাশ করতে। আর বাইরের ওয়েদারটা খুব সুন্দর লাগছে, আর যেহেতু ঠান্ডা পড়ে গেছে তো একটু একটু ঠান্ডাও রয়েছে। তো চলো আমি এখন ব্রাশ করে নিই, বাকি আরও অনেক কাজ আছে। আর আমাদের হচ্ছে ট্রেন 2:30টায় রয়েছে, আর আমরা এখন যাব হচ্ছে 11টার সময় করে। তো চলো তাড়াতাড়ি করে রান্না টান্না করে নিই, তারপরে হচ্ছে যাব। দেখতেই পাচ্ছ সবাই যে যা রান্না করতে বিজি, আর দুটো রুমে দুটো ইন্ডাকশন চালিয়ে রান্না হচ্ছে, না হলে একসঙ্গে এতগুলো রান্না হবে না। আর এটা হচ্ছে অন্য একটা ফ্রেন্ডের রুম, এর আগে এই ভিডিওতে কখনো এই রুমটা দেখায়নি। তো এটা হচ্ছে আমাদের অন্য একটা ফ্রেন্ডের রুম। আর এদিকে আমাদের রুমে হচ্ছে লুচি আর বাকি তরকারিগুলো হয়ে গেছে, প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা বেরিয়ে পড়েছি। তো এখন প্রায় 11:30 বেজে গেছে, আর আমাদের 11টায় বেরোনোর কথা ছিল, আর এখন বেজে গেছে 11:30। তো আমরা যাচ্ছি টোটাল 6 জন। আর এইদিকে হচ্ছে মনীষা রয়ে যাচ্ছে, মনীষা এখন বাড়ি যাচ্ছে না, ও হচ্ছে আমরা যেদিনকে আসবো তার পরের দিনকে বাড়ি যাবে। তো ও এখন বাড়ি যাচ্ছে না, শুধু আমরা এখন 6 জন বাড়ি যাচ্ছি। তো চলো আমাদের সব কিছু হয়ে গেছে, আমরা রেডিও হয়ে গেছি। আর অনেকটা লেটও হয়ে গেল, ভেবেছিলাম অনেকটা তাড়াতাড়ি বেরোবো, সেখানে হচ্ছে অনেকটা লেট হয়ে গেল। আর আমাদের জুনিয়র আর মনীষা দুজনেই থাকছে রুমে। তো এই যে দেখতেই পাচ্ছ আমাদের কলেজ, তো কলেজটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর এদিকে হচ্ছে নতুন করে ইউনিভার্সিটি হয়েছে আমাদের কলেজে। তো সব কিছু ছেড়ে দিয়ে এখন কদিনের জন্য বাই বাই। তো সব কিছু কেমন চেঞ্জ হয়ে গেছে, এদিক দিয়ে আসা হয় না, আমরা মাঠ দিয়ে যাই। তো এদিকে দেখতে পাচ্ছ অনেক হোস্টেল হয়ে গেছে, তো এগুলো হচ্ছে পিজি হোস্টেল হয়েছে এমবিবিএস স্টুডেন্টদের জন্য। আর এইদিকে জায়গাটা বেশ সুন্দর লাগে, তো এটা হচ্ছে লেক ভিউয়ের সাইডটা। তো এইদিকে জায়গাটা খুবই সুন্দর লাগে, আমাদের সবারই পছন্দের একটা জায়গা। তো এই যে দেখতেই পাচ্ছ লেক ভিউ, বেশ ভালো লাগছে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর পাশে থেকে অবশ্যই তোমরা। আর এটা হচ্ছে রাজাপুর সেতু। তো এখন আমি চলে এসেছি স্টেশনে। আর এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম জার্নি নয়, আমার হচ্ছে সেকেন্ড টাইম জার্নি। বাকিদের সবার ফার্স্ট টাইম এই স্টেশন থেকে জার্নি। এর আগে আমি একবার এসেছিলাম, যখন আমি একা একা বাড়ি গেছিলাম। আর এই স্টেশনটা আমাদের হোস্টেল থেকে অনেকটা দূর পড়ে, বাসে আসলে তো 1.5 ঘন্টা লেগেই যায়। আর যেহেতু আমরা এবারে হচ্ছে গাড়ি বুক করে আসছিলাম, তো তাই জন্য আমাদের বেশিক্ষণ সময় লাগেনি, 1 ঘন্টাকে একটু কিছু কম লেগেছে। আর এখন বাজে হচ্ছে 12:45, তো আমাদের ট্রেন আছে 2:30টায়, আর আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি। যাই হোক, আগে আসাটাই বেটার। তো দেখতেই পাচ্ছ স্টেশনটা কতটা সুন্দর, আর ওয়েটিং রুমগুলোও খুব সুন্দর। তো চলো এখন হচ্ছে স্টেশনে যাওয়া যাক। আর এই রানীকমলাপতি স্টেশন থেকে এখন হচ্ছে আবার মেট্রো চালু হচ্ছে, এর আগে হচ্ছে মেট্রো ভোপালে ছিল না, ফার্স্ট টাইম এখানে চালু হচ্ছে। তো চলো আমাদের প্ল্যাটফর্মের দিকে যাই। আর স্টেশনে অনেকটা ঘুরে প্ল্যাটফর্মে আসতে হয়। আর এই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। তো চলো লাগেজগুলো আগে ভেতরে গিয়ে রেখে আসি, তারপরে হচ্ছে বাইরে এসে তোমাদের সঙ্গে কথা হবে, ঘুরে দেখাবো। আর আজকে এক্সপিরিয়েন্সটা তোমাদেরকে শেয়ার করব, যে এই ট্রেনটা কেমন আর এইখানের স্টেশনটা কেমন। তো যতটুকু পারি শেয়ার করবো। এই যে আমাদের ট্রেনের গেটটা খুলে দিয়েছে, তো সেই জন্যে সবাই গিয়ে লাগেজগুলো রেখে এসছে, আমরা আগে গিয়ে লাগেজগুলো রেখে এসেছি। আর বাকিরা দেখো এখানে ট্রেনের ভেতরে বসে আছে।
তো ওরা আগে স্টেশনটা ঘুরে নিয়েছে, তো তাই জন্য ওরা এখন ভেতরে বসে আছে আর আমরা এখন বাইরে চলে এসেছি। আমরা এখন স্টেশনটা ঘুরতে বেরিয়েছি কারণ হাতে অনেকটা টাইম আছে আর ভেতরে বসে বসে বোরিং লাগছে, যেহেতু অনেকটাই আগে আমরা চলে এসেছি। আর স্টেশনটা দেখতেই পাচ্ছ ভীষণই ফাঁকা, সেরকম বেশি ভিড় নয়, অন্য জাংশনের মতো এতটাও ভিড় নেই, বেশ ভালো লাগছে কারণ নিরিবিলি। এখন হাতে অনেক টাইম, আমরা একটু ঘুরে নিই, দেখি কি খাবার পাওয়া যায়, কারণ সেরকমভাবে কিছুই নেওয়া হয়নি। হ্যাঁ নেওয়া হয়েছে বাট স্ন্যাক্স টাইপের কিছু নেওয়া হয়নি, তো এই জন্য একটু দোকানের দিকে যাচ্ছি, দেখা যাক কি নেওয়া যায়। তো অনেক ঘোরাঘুরি হলে এখন আমি ট্রেনে যাচ্ছি, ট্রেনে উঠে পড়বো কারণ অনেকটা টাইম ঘুরে নিয়েছি আর ভালো লাগছে না, এবার ট্রেনে যাই। তো আমাদের সিট পড়েছে দুটো আপার, একটা সাইড আপার, একটা হচ্ছে মিডিল সিট আর একটা হচ্ছে আরে সিট। তো হচ্ছে আমার সাইড আপার পড়েছে। আর এই যে এখন সবাই বসে আছে কারণ ট্রেনে এখনো পর্যন্ত খালি, বেশি ভিড় হয় না। আর তো এই ট্রেনটাতে বেশিরভাগ সবাই প্রায় বাঙালি। আর এখন হচ্ছে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে আর খুবই খিদে পেয়েছে, কারণ হচ্ছে বাড়ি থেকে সেই রকমভাবে কিছু খেয়ে আসা হয় না। আমি এদিকে দেখো পেপার পেতে বসে পড়েছি খাবার জন্য, কারণ ভীষণ পরিমাণে খিদে লেগে গেছে আর এখন প্রায় 3টের বেশি হয়ে গেছে। তো চলো আমি এখন খাওয়া দাওয়া করে নিই। এটা হচ্ছে নেক্সট দিন সকালের ভিডিও। তো রাত্রিরে আর ভিডিও করা হয়নি কারণ খুবই টায়ার্ড ছিলাম, তো সারাদিন প্রায় ঘুমিয়েছি। আর এখন হচ্ছে সকালে, এখন বাজে হচ্ছে 9টার মতো। তো এখন এই যে 3জনে মিলে এখন বসে আছি। এদের দুজনের পড়েছে আপার সিট, এর মিডিল পড়েছে, তো এখন নিচে বসে আছে। আর এইদিকে এর আরএসি, তো এখন নিচে বসে আছে, এ অনেকক্ষণ আগে উঠে পড়েছে আর আমরা 3জনে এখন উঠলাম। আর রাত্রিরে ভীষণই ঠান্ডা ছিল, ভীষণ গরমও হচ্ছিল দুপুরের দিকটায়, ভাবলাম যে রাত্রে অতটা ঠান্ডা পারবে না, বাট 4টের পর ভীষণ ঠান্ডা লাগছিল। এই যে দেখতেই পাচ্ছ সবাই এখন ঘুম থেকে উঠে যে যার হচ্ছে বেড, যে যার কাজ করে এখন এবার হচ্ছে একটু টিফিন করব, কারণ অনেকটা টাইম হয়ে গেছে আর ট্রেনটা ভীষণ লেট করছে। আমি তোমাদের ট্রেনের এক্সপেরিয়েন্স শেয়ার করব কি, কারণ ট্রেনটা ভীষণ লেট করছে, অলরেডি এখন 2 ঘন্টা লেট। আর এমনি টাইমে আগেরবার যখন আমি জার্নি করেছিলাম তখনও লেট করেছিল, জানি না এবারে কতটা লেট করবো, আগেরবারে তো 6 ঘন্টা লেট করেছিল, তো এখন 2 ঘন্টা আপাতত লেট করছে। আর এদিকে দেখো তো বেশ ভালো লাগছে, সবাই মিলে একসাথে যাচ্ছি। মানে কোস পূজাটা তো ভালো হবে, পূজা পূজার ফোনটা চুরি হয়ে গেলে ভালো হবে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর আমি আমার বেডশিটগুলো তুলে নিই, ব্ল্যাঙ্কেটগুলো তুলে নিই, কারণ এখন আর ঘুম হচ্ছে না আর আমাদের এখনও ব্রাশ করা হয়নি আর এখন বাজে 9টা। তো চলো তাড়াতাড়ি করে গিয়ে ব্রাশটা করে টিফিনটা করতে হবে, খুব সবার খিদে পেয়ে গেছে।
চলে এসেছি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে। কি দারুণ লাগছে বাইরের পরিবেশটা, তো এতটা ভালো লাগছে কি বলবো। আর চারিদিকটা পাহাড় পাহাড়, তো বেশ ভালো লাগছে। তো এখন হচ্ছে আমাদের নামার সময় হয়ে গেছে, আর কিছুক্ষণ বাকি। তো এখন দেখতেই পাচ্ছ সবাই চুপচাপ বসে আছে, এদিকে আমরা তিনজনই বসে আছি। তো যে যার মতো এখন ব্যস্ত গল্প করছি, আর কিছুক্ষণ বাকি তারপরে চলে যাবো। আর ট্রেনটা ভীষণই লেট করেছে, 4 ঘন্টা আমাদের লেট করে দিয়েছে। যেখানে হচ্ছে আমাদের সাঁতরাগাছিতে পৌঁছানোর কথা ছিল দুপুর 3টে, সেখানে এখন বেজে গেছি 3টে, এখনও পর্যন্ত আমরা পৌঁছাইনি। তো আমরা সাঁতরাগাছি নামবো না, খড়গপুর নেমে যাব ভাবছি। তো আমাদের ফাইনালি আর খানিকক্ষণ বাকি, আধা ঘন্টা বাকি। তো আমরা ব্যাগ গুছিয়ে রেডি করে রেখে দিয়েছি। তো চলো একেবারে নেমে কথা হচ্ছে তোমাদের সাথে। তো সবে মাত্র লোকাল ট্রেনে উঠলাম, অনেক দিন পর লোকাল ট্রেন দেখছি, বেশ ভালো লাগছে। আর খুব বেশি জার্নি হয়ে গেছে। যেখানে আমাদের ট্রেনটা হচ্ছে খড়গপুরে একটাই ঢোকার কথা ছিল, সেখানে এখন বাজে হচ্ছে 5টা, সবে মাত্র আমরা ঢুকলাম। আর এই যে লোকাল ট্রেনে বসে আছে, আর 5:30টায় লোকাল দিয়েছে। তো ভীষণ জার্নি হয়ে গেছে, ভীষণ বিরক্ত লাগছে। আর আমাদের টিকিট কাটা ছিল সাঁতরাগাছি পর্যন্ত, কিন্তু হচ্ছে সাঁতরাগাছি গেলে অনেকটা টাইম লাগবে, যেহেতু আমাদের মাঝের স্টেশনেই আমাদের বাড়ি পড়ছে। তো তাই জন্য আমরা খড়গপুরে নেমে পড়লাম, খড়গপুর থেকে লোকালে করে যাব। তো ফার্স্ট টাইম আমি খড়গপুর স্টেশনে নামলাম, এর আগে কখনো নামা হয়নি। তো ফার্স্ট টাইম, দেখা যাক কতটা টাইম লাগে, বাট বেশিক্ষণ টাইম দেখাচ্ছে না। তো এখন আমরা লোকাল ট্রেনে ঘুগনি খেতে বসে পড়েছি, আর অনেকক্ষণ ধরে ইচ্ছা করছিল ঘুগনি খাবো। তো ফাইনালি ঘুগনিটা পেয়ে গেলাম। এই যে দেখতেই পাচ্ছ সবাই মিলে ঘুগনি নিয়ে নিয়েছি। তো চলো আরাম করে খাওয়া যাক, এখন অনেক দিনের ইচ্ছা। তো ভীষণ ভালো লাগছে, অনেক দিন পর আবার বাড়ির খাবার, লোকাল ট্রেনের খাবারগুলো খেতে পাচ্ছি। ভীষণ মিস করতাম এই খাবারগুলো। কি বলবো? কেন তুই শুধু একা লাফাচ্ছিস না, আমি সাথে লাফাচ্ছিলাম খাবো বলে। তো এখন হচ্ছে এরা দুজনে নেমে যাবে, কারণ এদের দুজনের সেম স্টেশনেই বাড়ি। তো এর পরের স্টেশনেই হচ্ছে আমরা নামবো। তো এরা এর আগে স্টেশনে নেমে যাচ্ছে। প্রীতিকে দেখা যায় না, প্রীতি ট্রেনটা পুরো খালি। তো চলো সবাই নেমে পড়েছে, এবার আমাদের নামের পালা, আমাদের স্টেশন এসে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সারাদিন না খেয়ে দিয়ে অবস্থা হয়ে আছে, খুব পাচ্ছে ভীষণ জোরে, গিয়ে ফ্রেশ হয়ে তারপরে রেস্ট নেবো। আর ওইদিকে ভাইয়া দাঁড়িয়ে আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, যারা